আমরা যারা হোন্ডা ব্যবহার করি অথবা প্রাইভেট কার ব্যবহার করি, দেখা যায় আমাদের প্রতি মাসের মধ্যে ৮ থেকে ১০ বার আমরা আমাদের হোন্ডা অথবা গাড়ি পরিষ্কার করার জন্য সার্ভিস সেন্টারে নিয়ে যাই। সেক্ষেত্রে প্রতিটি হোন্ডার জন্য প্রতিবার সার্ভিস করার জন্য মিনিমাম ১৫০ থেকে ২০০ টাকা করে দিতে হয়। এভারেজে দেখা যায় প্রতি মাসে ২,০০০ টাকা খরচ হয়ে যায়। সেক্ষেত্রে কিন্তু আপনারা চাইলে মন চাইলেই আপনারা পরিষ্কার করতে পারেন না নিজের মতো। সার্ভিস সেন্টারের যে প্রতিনিধি থাকে তারা যেভাবে করে দেয় সেভাবেই। আপনারা যদি মিডিয়াম বাজেটের মধ্যে ভালো মানের একটি কার ওয়াশ কিনে নিয়ে যান, সেক্ষেত্রে আপনারা প্রতি মাসের মধ্যে আপনারা চাইলে ৩০ দিনই পরিষ্কার করতে পারবেন। সেক্ষেত্রে কিন্তু আপনারা ৭, ৮, ৯ হাজার টাকার মধ্যে একটা কার ওয়াশ কিনে নিলে মিনিমাম ৫-৬ বছর পর্যন্ত ব্যবহার করতে পারবেন। আবার যারা ভাবছেন যে ছোটোখাটো সার্ভিস সেন্টার, গ্রামে সারাদিনে ৫, ৭টা ১০টা গাড়ি আসে, আমরা সার্ভিস সেন্টারের জন্য মিডিয়াম বাজেটের মধ্যে একটা কার ওয়াশ নিব, সেক্ষেত্রেও কিন্তু আপনারা এই কার ওয়াশগুলো নিতে পারবেন। এই কার ওয়াশগুলোর মাধ্যমে কিন্তু আপনারা খুব ইজিলিভাবে আপনারা ফোম ওয়াশ করতে পারবেন ২৮৮ যেটা এই মালটির মাধ্যমে। আর ২৮৮ এর মাধ্যমে কিন্তু আপনারা ফোম ওয়াশ করতে পারবেন না। আরেকটি আকর্ষণীয় মডেল আমরা দেখাবো ৩৮০ মডেল। এই মডেলটির অলরাউন্ডার, সার্ভিস সেন্টারের জন্য বেস্ট। আপনারা আমাদের কাছ থেকে এই কার ওয়াশগুলো নিতে পারেন। আমরা এখন প্রতিটি কার ওয়াশের দাম সম্পর্কে আপনাদেরকে ধারণা দিব। যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, ওয়াটার সলিউশন বিডি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। এই পাম্পগুলোর মাধ্যমে আপনারা পার্সোনাল বাইক, প্রাইভেট বা ব্যবসায়িক কাজেও আপনারা এই কার ওয়াশগুলো ব্যবহার করতে পারবেন। এই কার ওয়াশটি হলো চায়না একটি কার ওয়াশ বিএমএস। এটা খুব ইজিলি ক্যারি করা যায়, ধরার খুব ভালো হ্যান্ডেল আছে, একটা ভালো মানের একটা অফ অন সুইচ দেওয়া থাকবে এখানে। এটা হলো 2 হর্স পাওয়ারের বিএমএস ব্র্যান্ডের একটি কার ওয়াশ। এই কার ওয়াশটিতে আপনারা 860 PSI পাবেন, 220 ভোল্টে চলবে, 2800 RPM এর মোটর দেওয়া থাকবে। এই মালটা কিন্তু 2024 সালেরই মাল, মানে আপনাদের আপডেট একটি মাল। এই কার ওয়াশটির সাথে আপনারা একটি ডেলিভারি পাইপ পেয়ে যাবেন, সাথে একটি সাকশন পাইপ পাবেন এই ধরনের, আর একটা ঘান পাবেন। আর এগুলোর সাথে আনুষঙ্গিক কিছু মালামাল থাকবে, সেটা প্যাকেটের মাধ্যমে আপনারা পেয়ে যাবেন। এই কার ওয়াশটির মডেল হলো 288-4। এটা হলো চায়না বিএমএস ব্র্যান্ডের একটি কার ওয়াশ। এই কার ওয়াশটির বর্তমান বাজার মূল্য হলো ৮,৫০০ টাকা। এখান থেকে কোনো ডিসকাউন্ট থাকবে না। আর দামগুলো যে কোনো মুহূর্তে পরিবর্তন হতে পারে, এই দামগুলো একরকম নাও থাকতে পারে। আমরা এটার বড় একটি কার ওয়াশ আছে, সে বড় সাইজ 288-8, সেই মডেলটি এখন দেখব। এই কার ওয়াশটির মাধ্যমে আপনারা সেম কাজগুলো করতে পারবেন। এটি হলো বিএমএস ব্র্যান্ডের 2 হর্স পাওয়ারের একটি কার ওয়াশ। বাট আমরা এখন আগে যেটা দেখলাম ওটা একটু ছোট, আর এটা একটু বড়, মানে এটা একটু হেভি কোয়ালিটির, একটু দামটাও একটু বেশি। কার ওয়াশটির মডেল নাম্বার হবে 288-8। এটা হলো বিএমএস চায়না ব্র্যান্ডের একটি কার ওয়াশ। এটা 2024 সালের আপডেট মাল। এই কার ওয়াশটির সাথেও আপনারা যথাক্রমে সাকশন পাইপ, ডেলিভারি পাইপ প্লাস একটি গান পাবেন। আর এই কার ওয়াশগুলো কিন্তু বর্তমানে অটো সিস্টেম আনা হয়। আগে যেমন দেখা যাচ্ছে আপনাদের গান বন্ধ থাকলেও মোটর কিন্তু চলতো, বাট এখন কিন্তু এগুলো অটো সম্পূর্ণ। আপনারা যখন গান বন্ধ করে দিবেন তখন মোটর কিন্তু অটোমেটিক বন্ধ হয়ে যাবে, সিস্টেম ওইভাবেই করা আছে। আর এখানে প্রতিটি পাম্পেরই একটা করে মিটার দেওয়া থাকবে, কতবার প্রেশার উঠতেছে বা কত পিএসআই, সেটা কিন্তু এখানে স্পষ্ট শো করবে। আমাদের কাছ থেকে আপনারা এই কার ওয়াশগুলো পাইকারি মূল্য নিতে পারবেন। এই কার ওয়াশটির বর্তমান বাজার মূল্য হলো ৯,৫০০ টাকা। আর এখান থেকে কোনো ডিসকাউন্ট থাকবে না, আর দামগুলো যে কোনো মুহূর্তে পরিবর্তন হতে পারে। আমরা এবার একটু বড়, এটা এই দুইটার চেয়ে বড় একটি কার ওয়াশ আছে ৩৮০ মডেল, সেই কার ওয়াশটি দেখাবো আপনাদেরকে। এটা হলো সেম 2 হর্স পাওয়ারের ৩৮০ মডেলের একটা কার ওয়াশ। এটার উপরে একটা সাপোর্টিং দেওয়া আছে টিনের, মানে এটা চোখের সৌন্দর্য প্লাস অনেক সময় দেখা যায় কাজ করার সময় বৃষ্টির পানি টানি পড়তে পারে, সেক্ষেত্রে আপনাদের মোটরে কোনো সমস্যা হবে না, এটার জন্যই সাপোর্টিং দেওয়া হয়ে থাকে। আর এটা কিন্তু চাকা সিস্টেম, আপনারা এক জায়গা থেকে আরেক জায়গায় ক্যারি করতে পারবেন টেনে। আর আর খুব বেশি ওজনও না, একজন মানুষ আরামে ক্যারি করা যাবে। আর এটার মধ্যে মোটরটি দেখতেছেন আপনারা, প্লাস এই সাইডে আমরা যদি দেখাচ্ছি, এই যে পাম্প সাইডটি এই পাশে আছে নিচ থেকে। এই কার ওয়াশটির বর্তমান বাজার মূল্য হলো ১২,০০০ টাকা। এখান থেকে কোনো ডিসকাউন্ট থাকবে না। আমাদের দোকানে সরাসরি এসে দেখে শুনে এই কার ওয়াশগুলো নিতে পারবেন। চাইলে সারা দেশে কন্ডিশনের মাধ্যমে আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের দোকান হলো ঢাকা নবাবপুরে। আমাদের দোকানের নাম হবে ইউনিয়ন টুলস অ্যান্ড মিল স্টোর্স। ঠিকানা হবে ১৯৬ নবাবপুর রোড, ঢাকা। নবাবপুর টাওয়ারের ঠিক পাশের বিল্ডিং, মেইন রোডে। ইউটিউব, ফেসবুকে বিভিন্ন অফার পাওয়া যায় যে ৪,০০০-৫,০০০ টাকার মধ্যে কার ওয়াশ। তো আপনার হয়তো বা ৪,০০০-৫,০০০ টাকার মধ্যে কার ওয়াশ পাবেন, বাট কোনো কোয়ালিটি প্রোডাক্ট পাবেন না। যেমন একটা যদি আপনি ৮-৯ হাজার টাকা দিয়ে একটা কার ওয়াশ কিনেন ভালো মানের, সেক্ষেত্রে আপনি ২-৪-৫ বছর ব্যবহার করতে পারবেন। কিন্তু আপনি কিছু টাকা কমের জন্য ৪,০০০-৫,০০০ টাকা দিয়ে একটা কার ওয়াশ কিনবেন, দেখা যাচ্ছে আপনার ৬ মাসেও ব্যবহার করতে পারলেন না, তখন কিন্তু আপনার পুরো টাকাটাই লস।
তো একবার একটা বাইক ধোয়ার জন্য 150-200 টাকা খরচ হয়। সেক্ষেত্রে যদি আপনি 5 মাসেও 5,000 টাকার মাল ব্যবহার না করতে পারেন, তাহলে আপনার টাকাটাই লস। তো এই জন্য ইলেকট্রিক যে কোনো মালামালই হোক, যখন কিনবেন একটু ভালো মানের ভালো দোকান যাচাই করবেন, ভালো কোয়ালিটি মাল দেখে কিনবেন, তাহলে আপনাদের জিনিসটা টিকসই বেশি দিন হবে, আপনারা ইউজ করে অনেক বেশি কমফোর্ট ফিল করবেন। ফেসবুক অথবা ইউটিউবে বিভিন্ন অফার পাওয়া যায় 60% 70% ডিসকাউন্ট। সেক্ষেত্রে আপনার এই অফারগুলো কিন্তু অ্যাভয়েড করবেন। তার কারণ হলো এটা একটা চক্র। তারা হাজার হাজার মানুষের কাছ থেকে 200, 300, 500 যার কাছ থেকে যেটা নিতে পারে এই টাকাগুলো হাতিয়ে নেয়। পরবর্তী তার কাস্টমারের ফোনও ধরে না, প্রোডাক্টও ডেলিভারি দেয় না। সেক্ষেত্রে এই অফারগুলো থেকে বিরত থাকবেন, আকর্ষণীয় অফার থেকে বিরত থাকবেন, নয়তোবা আপনারা ঠকে যাবেন, আপনাদের টাকাগুলো আর পাবেন না। সবার আগে সঠিক তথ্য ভিডিও পেতে ওয়াটার সলিউশন বিডি চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।